হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে খুবই দামি একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমার কলজাটা দুপ দুপ করতেছে। সেই জিনিসটা এখন আমার হাতে আছে। গেস করে বাতান এটার মধ্যে কি আছে। আসলে অনেক টাকার একটা জিনিস। এই আপনারা যদি আমার আগের ব্লগটা না দেখে থাকেন, অবশ্যই ব্লগটা দেখবেন। যে আমরা অ্যাপেল স্টোরে গেছিলাম, সেখানে গিয়ে আমাদের আইফোন 14 প্রো ম্যাক্সটা দেখার চেষ্টা করছি। সেখানে আমরা পাই নাই, সেটাকে অনলাইনে অর্ডার করেছি। অনলাইনে অর্ডার করার প্রায় 28 থেকে 30 দিনের মাথায় সেই মোবাইলটি আমাদের কাছে চলে এসেছে। তো এখানে ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিয়ে, আসলে অনলাইনে আমাদের বাংলাদেশের মানুষ এখনো ভরসা করতে পারে না বা বিশ্বাস করতে পারে না যে অনলাইনের প্রোডাক্ট গুলা কেমন হবে। আমরা পেমেন্ট গুলা আমরা কিন্তু এটা আপনার কার্ডে অলরেডি অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছি। হ্যাঁ, অ্যাডভান্স পেমেন্ট এখানের 5100 দেরাম। হ্যাঁ, 5100 দেরাম অ্যাডভান্স আমরা কার্ড থেকে পেমেন্ট করে দিয়েছি। তো এখন 5100 দেরাম বাংলা টাকা প্রায় 1,60,65,000 টাকার মতো বাংলাদেশে বর্তমান রেট অনুযায়ী। এই যে আমরা একটা বিশ্বাস জায়গা থেকে কিন্তু এত টাকার একটা পেমেন্ট আমরা অগ্রিম দিয়ে দিয়েছি, এবং সেই মোবাইলটা প্রায় 28 থেকে 30 দিনের মাথায় আমাদের হাতে এসেছে। তো এটা হচ্ছে আসলে বিশ্বাস অনলাইনের প্রতি। কারণ এখানে সার্ভিস গুলো ঠিক এমনই, আমরা এটা চোখ বন্ধ করে যে কোনো কিছু আমরা অগ্রিম পেমেন্ট করে অর্ডার করতে পারি। তো এটা হচ্ছে আসলে দুবাই বা মিডল ইস্টের বা ইউরোপের অনেকগুলা কান্ট্রিতে। তো আমাদের বাংলাদেশে যারা আছেন, তারাও যদি এই অনলাইনটাকে সবার মাঝে বিশ্বস্ততার জায়গা হিসেবে তৈরি করে নিতে চান, তাহলে গুড সার্ভিসটা দিতে চেষ্টা করবেন, একদমই ফ্রড করবেন না। আসলে কিছু কিছু ব্যক্তি ফ্রড করার কারণেই কিন্তু অনলাইনের প্রতি আমাদের বিশ্বাসটা হারিয়ে গেছে। তো যাই হোক, অনেক খুশি লাগতেছে, ফোনটা আমাদের হাতে চলে এসছে। এটার ভিতরে আইফোন 14 প্রো ম্যাক্সটি আছে। এখন আমি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করবো। আসলে আমার ভয় লাগতেছে। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু আমার ফোন না ভাই। এই ফোন নেওয়ার মতো ট্রফিক বা টাকা আমার কাছে নাই। আমি খুবই নগণ্য বা গরিব একজন মানুষ। এটা আমার এক বন্ধু, সে টাকা পাঠিয়েছে বাংলাদেশ থেকে, তার জন্য এটা পাঠাতে হবে, আমি নিয়েছি। তো যাই হোক, একটু ভাবসাব দেখাইতে হয়, যারই ফোন হোক না কেন। একটু মানে আইফোন নিলে বা আইফোন 14 প্রো ম্যাক্সটা নিলে নিজেকে একটু ধনী ধনী মনে হবে, তাই না? তো যাই হোক, কথা না বাড়িয়ে এটা খুলি, আপনাদেরকেও একটু দেখাই এটার মধ্যে কি আছে। বক্সটার এখানে দেখাও। এই যে আমাদের, আসলে এটা আমি একবার খুলেছিলাম, তাও আপনাদেরকে দেখানোর জন্য একটা বার খুলি। এই যে আমাদের চলে এসেছে কাঙ্ক্ষিত আইফোন, আইফোন 14 প্রো ম্যাক্স। ওয়াও ওয়াও, এটার দাম বাংলা টাকা 1,65,000 টাকার মতো পড়ছে ভাই। ভাই, এই একটা দামি ফোন ছোট্ট একটা বক্সের মধ্যে, দেখছেন? তো যাই হোক, এখন এটা খুলে দেখাবো আপনাদেরকে। এটার ভিতরে ফোনটা কেমন। খুলজা চিমচিম খুলজা। আই যে, এই যে জাস্ট লুকটা দেখেন, জাস্ট লুক কাছে এসে দেখা একটু। জাস্ট লুকটা দেখেন, তার বাকিটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, আমেজিং ক্যামেরা, ওয়াও। আসলে যেমন টাকা তেমন ফোনটাও। এই যে আমাদের ফোনটাকে হাতে নিয়ে নিয়ে হাত ধরে ভালো করে, এই যে ফোন চলে আসছে। ওয়াও, একটা লুক ভাই, হাতে নিলে নিজেকে ধনী ধনী মনে হচ্ছে। যাক, স্টিকারটা একটু খুলে নিই, কাছে এসে দেখাই। ওয়াও, সেই সেই লেভেলের। দেখেন ভাই, আসলে এটা ইউজ করার মতো সাহস বা ওরকম তৌফিক আমার নাই রে ভাই। জাস্ট ফোনটাকে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, যাতে ময়লা টলা না লাগে ভাই, অন্যজনের ফোন। তো যাই হোক, দেখেন এই যে একটা দামি ফোনের মধ্যে কিন্তু কিছুই দেয় নাই, না দিছে অ্যাডাপ্টার, কিছুই দেয় না। জাস্ট একটা চার্জিং কেবল এখানে দিয়েছে, আর একটা পিন দিয়েছে জাস্ট সিম কার্ডটা ইনসার্ট করার জন্যই। আর কিচ্ছু তারা দেয় না, দেখছেন? আর বাকিগুলো নিজেরাই কিনে নিতে, হেডফোন এবং অ্যাডাপ্টার এইগুলা নিজেদেরকে কিনে নিতে হবে। এত একটা দামি ফোনের মধ্যে কিছুই দেয় না, এটা হচ্ছে দুঃখজনক ব্যাপার। তো যাই হোক, ফোনটা পেয়ে খুব ভালো লাগতেছে। অনেকদিন এই ফোনটার অপেক্ষায় ছিলাম। দেখতেও খুব সুন্দর। আসলে কি বলবো, ওপেন কি করব না, করব না, যেহেতু আমার অন্যজনের ফোন, তা ওপেন না করার দরকার ভাই।
যতটুক দেখছি হাতে নিছি এতে শান্তি, এতেই সুখ, আমাদের গরিবের সুখ মনে মনে কথায় আছে না। আমাদের সুখ এটা দেখেই আমরা সুখ নিচ্ছি, সুখের একটা আনন্দ নিলাম, ব্যাস খালাস, এটা হচ্ছে ব্যাপার। তো আইফোন 14 প্রো ম্যাক্স আসলে হাতে নিয়ে দেখলাম, আপনারাও চাইলে হাতে নিয়ে দেখতে পারে। কারা কারা দেখতে চান কমেন্ট করে জানাবেন আমাকে, হাতে নিয়ে দেখতে পারেন আইফোন 14 প্রো ম্যাক্স। একটু কাছ থেকে এসে ভালো করে দেখাও তো এই ক্যামেরাটা। হ্যাঁ, ওয়াও, লুক দেখেন, ব্যাক সাইডের লুক, তারপরে এই যে ফ্রন্ট সাইড, তারপরে এই যে সাইড, হ্যাঁ, আর আইফোনের লোগোটা, ওয়াও, এই লোগোটারই এত দাম। তো যাই হোক গাইস, এ ছিল আমাদের আইফোনের কাহিনী। তো আমি এটা আবার রেখে দেব, ওপেন করব না, কারণ যার ফোন সে ওপেন করবে, তার অ্যাপেল আইডি ঢালবে। আসলে এখন ওপেন যদি করি তাহলে ওয়ারেন্টি এখন থেকে চালু হয়ে যাবে, এই জন্য ওপেন করা পসিবল হচ্ছে না। জাস্ট আপনাদেরকে একটু শেয়ার করলাম, আর যে একটা মেসেজ দিয়ে দিলাম, কুরিয়ারের প্রতি একটু বিশ্বাস হতে হবে। আর যারা অনলাইনে বিজনেস করতেছেন আপনারা চেষ্টা করবেন কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়ার, তার বিশ্বাসের জায়গাটা অর্জন করে নেওয়ার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আইফোন, আচ্ছা, যদি আপনাদের ভালোবাসা থাকে, আপনাদের দোয়া থাকে, হয়তো কখনো এমন একটা ফোন আমারও নিতে পারবো আমিও, দোয়া করবেন। টাটা, বাই বাই।